কবিতার মধ্যে এক বাদলা রাতে একটি জোনাকি ইট কাট পাথরের শহর এই কলকাতার একটি ছোট্ট আসবাব ঠাসা গুমোট ঘরে কি জানি কি করে ঢুকে পড়েছে এবং কবি বুদ্ধদেব বসু জোনাকিকে তার ভুলটা বুঝিয়ে দিচ্ছেন। একি জোনাকি তুই কখন এলি বলতো, একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই, এই সারা রাত জ্বলা চির দীপমালা দেয়ালি আলোই, তোর সঙ্গী সব পাড়াগার পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে, কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো, এই চাঁদ তারা ঝরা ছায়া ছেঁড়া চির দেয়ালি আলোই, এ যে কলকাতার ফুটপাত, নেই খাঁখা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল, তুই ফিরে যা তোর পাড়াগাঁর পচা পুকুরের পারে, থমথমে কালো রাত্রিরে কর ঝলমল, জল চঞ্চল তারা ভরা কালো আকাশ তলে, এই কলকাতায় রাত নেই, তারা তাড়ানোই, ঘুম কাড়ানোই, ভরা সারা রাত, তুই এ ঘরে কোন বেঘরে এলি দেয়ালে, ছাদে জানলায় খাটে আলনায় ঘুরে মরতে, এই আসবাব ঠাসা হাঁসফাঁস গুমোট ঘরে, আমি একলা এই বাদলাই শুয়ে দেখছি তোর ঝিকমিক, জলে মশারির কোণে চিকচিক, ঘুম আসে না ভাবি ঘুট ঘুট ঘোর রাত্রিরে, তোর সঙ্গীরা তোকে ডাকছে তুই ফিরে যা, তোর মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জলা, যা ফিরে যা তোর পাড়া গাঁয়ে, না না যাস নে তুই এক্ষুনি, আর একটু থাক চক্ষু ভরে দেখে নি, এই দেয়ালি আলোই চঞ্চল কলকাতার রাতে, তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই, এই রাত্রে চোখে ঘুম নেই সারা শহরে, আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলবিল, যেন ছোট তারা ফুটলো, যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখ সঙ্গ, তুই জোনাকি